আজকে স্কুল ডিউটি থেকে ফিরলাম, এখন বিকেল প্রায় 3টে বাজে। আজকে প্ল্যান হচ্ছে গতকাল গাছগুলো গত পরশু দিন গাছগুলো নিয়ে এসেছি গার্ডেন বেডে, সেই গাছগুলো বসানোর। ক্লান্ত তো লাগছে ঠিক কথাই, কিন্তু গাছ বসানোর এক্সাইটমেন্টটা একটা আলাদা। তবে আগে একটু ফ্রেশ হয়ে নিই। সকালবেলা তো মারাত্মক ঠান্ডা ছিল, না মারাত্মক নয়, ঠিকঠাক ঠান্ডা ছিল। ওই 7 ডিগ্রি 8 ডিগ্রি মতো টেম্পারেচার ছিল, তখন জ্যাকেট পরে যেতে হয়েছে। তারপরে কি গরম! আমি যখন লাঞ্চে এসেছিলাম তখনই জ্যাকেটটাকে রেখে গেছিলাম। মানে এই জামাটা তো একটু মোটা মোটা জামা, এটা পরে গরম লাগছিল। যাই হোক, আগে চেঞ্জ করে নিই, চেঞ্জ করে তারপরে দেখছি কি করা যায়। মোরগের ঝুটি। আগে একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে যাব আবার বাগানের ছোট্ট প্রজেক্ট করতে। অনেক দিন থেকে ভাবছিলাম আজকে ফাইনালি বসাবো গাছগুলো। অ্যাকচুয়ালি পুরোটাই তো স্কুল থেকে এসে হয়, তো সেই জন্য আবার কিছু জিনিস সৌম্যর ওপর ডিপেন্ড করেছিল। আমি একা করতে গেলে একা করতে পারতাম হয়তো, কিন্তু অনেক সময় লাগতো। সৌম্য ছিল বলে ঝটপট ঝটপট হয়ে গেল, দুজনে একসঙ্গে করলাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে গেল। তো ওই একটা উইকেন্ডে আমরা গার্ডেন বেডের গার্ডটা দিলাম, আর একটা উইকেন্ডে মাটি এনে ফেললাম। আমার এমনিতে প্ল্যান ছিল মার্চ মাসের শেষে বসাবো, তো একটা উইক লেট হয়েছে, সেই ঠিক আছে। চলো দেখাই কি কি গাছ এনেছি। এইটা হচ্ছে টমেটো গাছ। তো আমি তোমাদের সেই দিনই বললাম যে আমি এরকম দেখে দেখে পটগুলো তুলেছি যেটায় একটার বেশি আছে। নর্মালি সবকটাতেই একটা করেই আছে, সেটাই নর্মাল আর কি। আর কয়েকটায় 2 বা 3টে ছিল, আমি আবার সেইগুলোকে দেখে দেখে তুলেছি। তো এইটা হচ্ছে স্টেক টমেটো। এই টমেটোগুলো বেশ বড় বড় হয়, দোকানে খুব কস্টলিও হয়, কিন্তু এগুলো খেতে খুব টেস্টি হয়। এটা হচ্ছে আরও 2টো টমেটো গাছ। এটা হচ্ছে সান সুগার টমেটো গাছ, চেরি টমেটো। নর্মাল টমেটোর থেকে একটু বেশি মিষ্টি হয়, এটাও দারুণ খেতে লাগে। এমনি স্যালাড ফ্যালাডে দিয়ে খেতে তো খুব ভালো লাগে। লঙ্কা গাছ, লঙ্কা গাছ আমি তুলেছি 3টে পট। এইটা হচ্ছে পোবলানো অ্যানচোয়, বড় বড় লঙ্কা হয়,
আমরা গ্রিল করে খাই নর্মালি, বেশ টেস্টি খেতে হয়। এটা তোলার মেন কারণ কি বলতো, দুটো গাছ আছে। এইটা হচ্ছে বেল পেপার গাছ, এইটা 3টে আছে। এটা অরেঞ্জ বেল পেপার। এইটা একটা গাছই পেয়েছি, এইটা নাম দেখে তুলেছি, মানে কি গাছ সেইটা দেখে তুলেছি। এটা হচ্ছে ব্যানানা পেপার, এটা খুব সুন্দর দেখতে হয়। এই কোনো লঙ্কাগুলোই ঝাল লঙ্কা নয়। বেগুন গাছ, সেটা সেটা এমনি দুটো কেনারই প্ল্যান ছিল আমার, তো একটা পটে দুটো পেয়ে গেছি, দুটো নিয়েছি। টমেটো গাছটা আমার টোটাল দুটো নেওয়ার প্ল্যান ছিল, দুটো টব তুলেছি, কিন্তু 4টে গাছ হয়ে গেছে। এই কি বলে, পেপার মানে লঙ্কা বা পেপার মেশানো, যাই হোক, এই গাছটা আমার 4টে কেনার প্ল্যান ছিল, সেটা সব মিলিয়ে 6টা হয়ে গেছে ওই দুটোর চক্করে। আর ক্যাবেজ, ক্যাবেজ গাছটাও অ্যাকচুয়ালি মানে আমরা যে দোকানটা থেকে কিনলাম, হোম গুডসে ওই 6টারই প্যাক ছিল, সিঙ্গল ছিল না। ওটা ভেবেছিলাম দুটো বা ম্যাক্সিমাম 3টে কিনবো, সেইটা 6টা হয়ে গেছে। তো দেখি আমার বেডেতে ম্যানেজ হয় কি না। আর একটা গাঁদা গাছ কিনেছি, সেটা পরে বসাচ্ছি। গাঁদা গাছ কেনার কারণ সেগুলো সব বলছি পরে। কেনার খুব একটা প্ল্যান ছিল না। গাঁদা গাছটা কেন কিনেছি সেই কারণটা আমি পরে বলছি। এই বছরে তো আমার নতুন মাটি, তো সেই জন্য খুব একটা ঝুরঝুরে করে নেওয়ার দরকার নেই, অলরেডি ঝুরঝুরেই আছে। তো এইভাবে গাছগুলো আমি আগে রেখে দিয়েছি মোটামুটি ওই জায়গায় পুঁতবো বলে। আর এইখানে খানিকটা জায়গা আমি এখনও ফাঁকা রাখছি, একটু লাল শাক বসাবার ইচ্ছা আছে সেই জন্য। এই ফাইনাল বসানো হলো, জল টলও দিয়ে দিয়েছি। তো আমি যেভাবে বসিয়েছি যে হিসাব করে, এই দিকটা হচ্ছে আমার নর্থ, এই দিকটা সাউথ, আমার পিছন দিকটা হচ্ছে ইস্ট। তো এই দিক থেকে তো রোদটা ঘুরবে, তো
তো সবচেয়ে লম্বা গাছগুলো আমি ওই জন্য নর্থের দিকে দিয়েছি। নর্থের দিক থেকে কোনো আলো আসার কোনো স্কোপই নেই এখানে, তো সেই জন্য আমি সবচেয়ে লম্বা গাছগুলো টমেটোগুলো আমি দিয়েছি একদম পিছনে। বেগুন গাছগুলোও একটু লম্বা হয়, তো বেগুন গাছগুলো আমি ওই দিকে দিয়েছি দুটো। আর এইখানে অ্যাকচুয়ালি আমি ফাইনালি দেখলাম 6খানা লঙ্কা বলো ক্যাপসিকাম বলো, মানে ওই পেপারস, মিক্সড পেপারস যেগুলো গাছগুলো, এইখানে আমি 6টা দিয়েছি, 6খানা গাছ হয়ে গেছে। আর ওই দিকে ক্যাবেজটা দিয়েছি। এইখানে আমি ফাঁকা রেখেছি, আমি লাল শাকের বীজ ছড়াবো বলে, সেটা বোধহয় কয়েকদিন পরে ছড়াবো, সেটা হিসেবে আনিনি যে কবে ছড়াবো, হয়তো ছড়িয়েই দেবো আজকে না হলেও কালকে। আজকে মাটিটা একটু ভিজুক, আমি কালকে মনে হচ্ছে আরেকবার আমাকে জল দিতে হবে। আমি ঠিক বুঝতে পারছি না মাটির ভেতর অবধি জল গেছে কিনা, তো হয়তো কালকে আরেকবার জল দেবো, তখন ছড়িয়ে দেবো। তো এইবার আমি গাঁদা গাছটা একটা টবে দেবো। আর যেটা বলছিলাম গাঁদা গাছের গল্প, সেটা হলো সামনে তোমাদের দেখাচ্ছি এক্ষুনি, এটা গিয়ে সামনেই রাখবো, তো তোমাদের দেখাচ্ছি ব্যাপারটা কি। সামনে যে ফাউন্টেনের মতো জিনিসটা আছে, যেটায় আমি প্যানজি বসিয়েছি, সেইটার একদিকে আর একটা গাছ আমি দিয়েছি। এবার সমু বলছে একদিকে গাছ দিয়েছি, আরেক দিকটা তো ফাঁকা লাগছে, তো সেইটাকে ব্যালেন্স করবার জন্য মেনলি একটা আমাদের টব কেনার প্ল্যান হলো। এবার টব কিনেছি, ওই পাশের টবটা যেমন বড় টব আছে, সেই রকম বড় টব কিনলাম। যে সামঞ্জস্য থাকবে সেই হিসাব করে বড় দেখে একটা টব কিনেছি। তারপরে এবার ব্যাপারটা হচ্ছে, কেনবার সময় গাছ যখন কিনলাম, একটা গাঁদা গাছ কিনেছি। গাঁদা গাছের কিছু বীজ আমি বসিয়েছি, জানি না মানে ছড়িয়েছি, জানি না সেগুলো হবে কি না, বাট আছে সেগুলো হয় যদি ভালো, না হলে না হবে। তো যাই হোক, গাঁদা গাছটা কেনার কারণটা সেইটা। এবার ব্যাপার হচ্ছে, আমি যখন বসাচ্ছি তখন সেটা ছোট টবে বসাচ্ছি, সেই বড় টবটায় তো বসাচ্ছি না। এবার আমার মনে হয়েছে যে একটা গাঁদা গাছের জন্য তো সেই টবটা বিশাল বড় হয়ে যাবে, তো বড় টবটা কেনা হয়েছে থাক, তাতে আমি অন্য কিছু বসাবো। গাঁদা গাছটা আপাতত এই টবে বসিয়ে আমি সামনে রেখে আসছি। জানি না এরপরে সেটাকে বড় টবে করতে হবে না কি করতে হবে, সেইটা আমার ঠিক আইডিয়া নেই। আমি গাছ মানে এখন শখ হচ্ছে, ছোটোবেলায় মাকে তো দেখেছি প্রচুর গাছ করতে, কিন্তু এখন নিজের শখ হচ্ছে তাই করছি। গত বছর ফুল গাছ একটু একটু করেছিলাম, মোটামুটি ভালোই হয়েছিল, সেই জন্য এবছর আরও বেশি ইচ্ছা হয়েছে যে হ্যাঁ করি। বিশেষ করে প্যানজি প্রচুর কিনে এনেছি বাড়িতে, কতগুলো যে প্যানজি লাগানো হয়েছে তার কোনো ইয়ত্তা নেই, বেশিরভাগই প্যানজি কেনা হয়েছে। আর একটা দুটো অন্য গাছ কিনেছি, কিন্তু সেই গাছগুলো যে খুব একটা ভালো হচ্ছে তা নয়, প্যানজিগুলোই একমাত্র ভালো হচ্ছে। এইখানে এই বড় টবটা রয়েছে, তাই শোভো বলেছিল এখানেও একটা বড় টব দিয়ে এখানে একটা গাছ লাগাবার জন্য, কিন্তু একটা মাত্র গাঁদা গাছ, সেখানে এত বড় টবটা দেবো, দিতেও পারি পরে, আপাতত এটাতে আমি লাগালাম, পরে দিতেও পারি। এইবার যখন রোজ একটু একটু করে বাড়বে, তখন যে মনটা কি ভালো লাগবে। বাড়িতে ফসল ফললে আনন্দ হয়, আবার নিজে করলে তো আরও আনন্দ দ্বিগুণ হয়ে যায়। যাক, আমি এবার স্নান করে আসি, বাইরে ওইসব করে এলাম, এবার স্নান করে আসি অ্যাকচুয়ালি সেই জন্য আমি কালকের জামাটা আবার লন্ড্রি ব্যাগ থেকে বের করে পরলাম, যে এটা কাচতে দিয়ে দেবো বলে। তো যাই হোক, ফ্রেশ হয়ে আসি আবার। কালকে কাচতেও দেওয়া হয়নি, কাল পরশু কাচতে দেওয়া হয়নি, তো ভালোই হলো আজকে একেবারে আগের দিনের জামা পরে বাগানে কাজ টাজ করে কাচতে দিয়ে দিচ্ছি। যেটা করব, কালকে টিফিনটা রেডি করতে হবে। খুব বেশি কিছু করবার নেই, কালকে লাঞ্চে
ওই ডিম কষা আর রাইস। তবে রাইসটা শুধু এমনি রাইস নয়, একটু সবজি দিয়ে সবজি রাইস হচ্ছে, কারণ ডিম কষাতে তো সবজি নেই। আমার আরেকটা কাজ আছে, ডিপ ফ্রিজটা খুলে দেখতে পেলাম, সেটা হচ্ছে শনিবার দিন সোমো আদা রসুনটা বেটে আইস কিউবে করে দিয়েছে, কিন্তু সেটাকে আর আইস কিউব থেকে বের করা হয়নি। কিন্তু এখন আর করতেও ইচ্ছা করছে না, দেখা যাক কি করি। ঝট করে আমি একটু সবজি রাইস বানিয়ে নিলাম, ব্যাস। এই সবজি মিক্সটা ফ্রোজেন কিনি, আমার খুব পছন্দ, কিন্তু এর একটা জিনিসই ভালো লাগে না আমার, বিনগুলো এত বড় বড় কেন কাটে। বাকি যে সবজিগুলো সবই মোটামুটি সমান সাইজের, খালি বিনগুলো এত বড়। চলো হয়ে গেল, এখানে ডিমের কারি দিয়ে দিলাম, আর এখানে ভেজিটেবল রাইস। একটা ছোট্ট চকলেট। বসতে পেরেছি। আজকের মতো এখানেই শেষ। তবে বসতে পেলেও এক্ষুনি উঠতে হবে, কারণ ওয়াশিং মেশিনের ওয়াশিংটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে, এক্ষুনি সেটা জানান দেবে, তখনই উঠে আবার সেগুলোকে ড্রায়ারে ঢোকাতে হবে। কফিটা বানিয়ে সব কিছু রেডি ফেডি করে, মানে খুচরো কিছু কিছু কাজ ছিল সেই সব করে বসতে বসতে কফিটা ঠান্ডাও হয়ে এসেছে। যাই হোক, নিজে বাগানে সব কিছু করে সেখানে প্ল্যান্ট গ্রো করা, আবার নিজের বাগানে কিছু হলে, ফুল হোক বা ফল হোক, যা কিছুই, সেগুলো হলে কত আনন্দ লাগে বলো। ফুলের চারাগুলো বেরিয়েছে, যারা আমার সঙ্গে ফেসবুকে আছো তারা একটু বেশি আপডেট পাও, তো তারা অলরেডি দেখেছো যে সেগুলো বেরোচ্ছে। আজকে আমি ভাবলাম যে একবার ভিডিও করে তোমাদের দেখাবো, তারপর ভুলে গেছি, ভেতরে চলে এসেছি, পরে দেখাবো তোমাদের অবশ্যই। আর ওই আর কি, সেটাই আর কি, ফল নিজের বাগান থেকে ফসল তুলে সেটা যখন রান্না করব খাবো, সেটা একটা আলাদা আনন্দ। দেখা যাক, ফিঙ্গার ক্রস, আশা করা যায় কিছু অন্তত হবে বাগানে। বাগানে এখনও অনেক কিছু কাজ বাকি আছে, যেমন ওগুলোকে জাল দিতে হবে, একটু পেস্ট প্রোটেকশন নিতে হবে। পেস্ট প্রোটেকশন আমার তো ন্যাচারাল পেস্ট প্রোটেকশন, সেগুলো আজকে জাস্ট বসালাম, তো কাল বা পরশু, কালকেও করবো না, পরশু দেবো। সব কিছুই শেয়ার করব তোমাদের সঙ্গে। আমি গাছপালার খুব বিশেষজ্ঞ তো খুব কেন, একটুও বিশেষজ্ঞ নই, তবে যেটুকু যা পড়েছি শুনেছি সেই থেকে আমার আইডিয়া অনুযায়ী এখানে কোনটা ভালো হবে সেই অনুযায়ী আমি চারাগুলো বসালাম। তোমাদের কোনো যদি মতামত থাকে, কোনো যদি টিপস থাকে, অলওয়েজ ওয়েলকাম, আমাকে অবশ্যই জানিও, আমি চেষ্টা করব। হ্যাঁ, জানালেই যে আমি সেটা করতে পারবো সেটা নাও হতে পারে, কিন্তু চিন্তাটা তো মাথার মধ্যে অন্তত ঢুকবে, যদি কিছু বেটার করতে পারি সেটাও ঢুকবে। যাই হোক, দেখা যাক কেমন যায় আমার গার্ডেনিং জার্নি, সঙ্গে থেকো তোমরা।